একটা মেয়ে কতটা কষ্ট পেলে তার শখের লম্বা চুলগুলো কেটে ফেলতে পারে তার প্রমাণ আমি নিজেই। সবাই জিজ্ঞেস করে এই ছোট্ট জীবনে আমার এত কষ্ট কিসের। আসলে কষ্টগুলো কোথায় এটা তো আমিই জানি। আমি যখন আমার প্রিয় মানুষগুলো থেকে অনেক বেশি কষ্ট পাই তখন আমি নিজেকেই ভুলে যাই, নিজের যত্ন নেওয়া ভুলে যাই। জানি না এটা শুধু আমার ক্ষেত্রে কিনা, হয়তো সবার ক্ষেত্রেই এরকম হয়। ঠিক তেমনই অনেক শখের এই চুলগুলো কি মনে করে যেন আমি কেটে ফেলি, কিন্তু যখন কাটি তখন আমার মধ্যে অনেক রাগ কাজ করছিল, অনেক ক্ষোভ কাজ করছিল। তখন মনে হয়েছিল চুলগুলো কেটে রাগটা মাটি চাপা দিই। একটু মানসিক শান্তির জন্য, একটু ভালোবাসার জন্য কত ছোটাছুটি করেছি আমি। যখন ভেবেছি এখানে শান্তি আছে, ভালোবাসা আছে, আর কোনো কিছুর দিকে তাকাইনি। কিন্তু একটা সময় বুঝতে পারি আমার ভাবনাগুলো ভুল। ঠোকর খেতে খেতে এমন এক প্রান্তে এসে পৌঁছেছি যেখানে মানসিক অশান্তির কারখানা। অতঃপর একটু ভালোবাসা, যত্ন, মানসিক শান্তির লোভে পথভ্রষ্ট দিশেহারা হয়েছি। মানসিক শান্তিটা আসলে কোথাও গিয়ে খুঁজে পাওয়া যায় না। মানসিক শান্তি নিজের কাছেই থাকে, কিন্তু আমরা অবগত থাকি না, আমরা বুঝতে পারি না। ভালোবাসা আর মানসিক শান্তি খুঁজতে খুঁজতে এখন আমি বড্ড ক্লান্ত। আমার এখন আর কোনো কিছুতেই খারাপ লাগে না, কোনো কিছু আমার মন খারাপ করতে পারে না। জীবনে যা হচ্ছে হোক, এই ভেবে ছেড়ে দেই। মানসিক শান্তি আসলে নিজের কাছেই থাকে, যেটা আমরা বুঝতে পারি না। যখন কারো থেকে কোনো প্রত্যাশা থাকে না, যখন কেউ অন্যায় করলে প্রতিশোধ নেওয়ার কোনো ইচ্ছা জাগে না, যখন এমন মনোভাব তৈরি হয় আমার কোনো কিছুতেই কিছু যায় আসে না, তখন মানসিক শান্তির আত্মসমর্পণ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। আমি আসলে কখনো এমন জীবন চাইনি। আমি সবসময় চেয়েছি আমার একটা এমন মানুষ হোক যে আমাকে বুঝবে, আমাকে ভালোবাসবে, আমার গুরুত্ব যার কাছে অনেক বেশি থাকবে, আমার ছোট ছোট বিষয়গুলো যে খেয়াল করবে, আমার আবদার পূরণ করবে, আমার বাচ্চামোগুলোকে সহ্য করবে, আমাকে মাথায় করে রাখবে, এমন একটা মানুষ আমি চেয়েছিলাম। কিন্তু প্রতিটা মানুষ শুধু আমাকে ঠকালো, আর আমি বোকার মতো ঠকে গেলাম। অনেক টাকা পয়সা কখনোই আমি লাইফে চাইনি। চেয়েছিলাম একটা সুন্দর জীবন, যেখানে কোনো দুঃখ কষ্ট থাকবে না, মানসিক শান্তি থাকবে, আমাকে বোঝার মতো একটা মানুষ থাকবে, যেটা আমার জীবনে আমি কখনো পাইনি। পৃথিবীর মানুষগুলো এখন কেমন জানি হয়ে গেছে, কারোর মধ্যে কোনো ভালোবাসা, মায়া মহব্বত নেই। ছোট থাকতে ভাবতাম কেন বড় হই না, আর